হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি হলাম রিয়া, আর আজ আমি তোমাদের সামনে একটা অন্যরকম কিছু ভিডিও নিয়ে এসেছি। কারণ এই দেখতে পাচ্ছ আমার পাশে একটা অনেক বড় বক্স রাখা আছে। তো এটার ভেতরে কি আছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে আমি একটু বলে দিই এটার ব্যাপারে। তো আমার মতন যাদের ঘরে পেটস থাকে তাদের খুবই প্রবলেম হয় ক্লিনিং এ। তো এটার জন্য আমি নিয়ে এসেছি আমার ঘরে একটা ভ্যাকুয়াম ক্লিনার। তো এটা দেখতেই পাচ্ছ ইউরেকা ফোর্বস এর আছে। আর এটা কিভাবে কাজ করছে এটার আনবক্সিং আমি আজকেই করছি। তো তোমাদেরকে দেখাবো আমি কিভাবে এটার আনবক্সিং করছি আর এটা কিভাবে কাজ করছে সেটাও আমি তোমাদের সাথে পুরো ডিটেইলসে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে আমি এটাকে আনবক্সিং করি। তো এটা কালকে ডেলিভারি হয়েছে, তো কালকে এটাকে পুরো বাইরে রাখা ছিল স্যানিটাইজেশন করে। আজকে আমি এটাকে তোমাদের সামনে আনবক্সিং করছি। তো চলো দেখা যাক এর ভিতরে কি কি আছে। তো স্টার্ট করছি আমি।
যে কিভাবে মেশিনটাকে আমরা ইনস্টল করলাম আর কিভাবে এটা কাজ করছে, পুরো ভিডিওটাতেই তোমাদেরকে পুরো জিনিসটা আমরা যেভাবে করছি সেটাকে শেয়ার করলাম। আর আরেকটা কথা যেটা শেষে আমি ভিডিওটা শেষ করার আগে যেটা বলতে চাই তোমাদেরকে, পেটস রাখা তো আমরা বন্ধ করতে পারি না, এটা একটা খুবই স্পেশাল ওরা আমাদের কাছে। তো পেটসকেও রাখতে হবে আর ঘরকেও ক্লিন করতে হবে। তো তার জন্য আমার মতন এরকম একটা ভ্যাকিউম ক্লিনার তোমাদেরকে কিনতে হবে। তো প্লিজ ছেড়ে যাওয়ার আগে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই করব কমেন্টে। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুনি, আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। টেক কেয়ার অ্যান্ড গুড বাই।